সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ ৩রা মে ২০২২। আজকে আমরা চলে এসেছি লালন ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাটের পাশে এই খামারটা অবস্থিত। তো এখান থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা রয়েছে। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলো কী দাম হলে এখান থেকে বিক্রি করবে সেই সব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জন্য আমাদের সাথেই থাকবেন। না থাক কাকা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন কাকা? আছি আলহামদুলিল্লাহ। বাবা তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি তো অনেক পুরাতন একজন ব্যবসায়িক, তারপরে আমার চ্যানেলে নতুন, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানিয়ে দিবেন শুরুতে। পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম আর কি। আচ্ছা আচ্ছা। তো আপনি তো মূলত বকনা বাচ্চাই বিক্রি করে থাকেন? বকনা সবই উঠাই আর কি। বকনাগুলি একটু বেশি আর কি, হাই পার্সেন্টের বকনাগুলি একটু বেশি বিক্রি করি। আচ্ছা, এখানে তো খুবই সুন্দর সুন্দর বকনা আমরা দেখতে পাচ্ছি। এখানে কি কি জাতের বকনা আছে এবারে? এখানে আছে সব হলস্টাইন ফ্রিজিয়ান আছে, আর মন্ডি আছে, আর ফ্লেগবি আছে। হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মুন্ডি এবং ফ্ল্যাগবি, তিনটা জাতের বকনা রয়েছে এবারে। তিনটা জাতের বকনা। আচ্ছা, তো এগুলো তো সবই বিক্রি করবেন নাকি? হ্যাঁ ইনশাআল্লাহ সবগুলোই বিক্রি করব, আমাদের কামই হলো বিক্রি করা। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদের এক এক করে দেখাই। শুরুতে এক নম্বরে কাকা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। এটা কোন জাতের গরু? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এবং খুবই পার্সেন্টেজ। এর মাথা থেকে মাথাটা একটু দেখতে হবে যে এর মাথার দিক তাকালে কতটুকু ছোট। আচ্ছা, অনেক কানটা কিন্তু অনেক ছোট, কানটাও কিন্তু অনেক ছোট এবং খুবই সাদনার, গলাটা কতটুকু চিকন, আর এই মাথার থেকে উড়ো পর্যন্ত মাথাটা কি বেশ উঠা, লেজটা কিন্তু ছোট। আচ্ছা আচ্ছা, এই তলাটাও যথেষ্ট। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটার। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলছে কাকা এটার? 10 মাস বয়স চলছে। 10 মাস 10.5 মাসের মতো হবে আর কি। আচ্ছা আচ্ছা, তাতে এটার কোনো দর্শক ভাই নিয়ে গেলে কতদিন লালন পালন করলে হিটে আসবে এটা? তো পার্সেন্টের বেশি, 2 মাসের মধ্যে ইনশাআল্লাহ এটা এগ্রি হয়ে যাবে। 2-3 মাসের মধ্যে রেডি হয়ে যাবে। 2 মাসের মধ্যে হিটে চলে আসবে। তো প্রথমবার যদি কেউ না দেয়, দ্বিতীয়বার দিতে গেলে তো 13 মাস 3টা মাস একটু কষ্ট করা লাগে। আচ্ছা, 3 মাস কষ্ট করলেও এই গরুগুলি লাভ, অনেক বড় একটা মাপের একটা গরু এখান থেকে পাবে আর কি দর্শক। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম রাখছেন কাকা এটার? এই গরুটার দাম চাচ্ছি আমি হলো 82,000 টাকা। 82,000 টাকা এটার দাম চাচ্ছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে আপনার কাছ থেকে। সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। তাই গরুগুলি কিন্তু খুব সীমিত দামে চাচ্ছি এই আর কি। হালকা পাতলা একটা সুযোগ আছে, সুযোগটা দেওয়া লাগে, এক দামে আর কি হয় না, সেই জন্য আর কি সুযোগটা দিচ্ছি। আচ্ছা আচ্ছা, এটা সরাই দেন, পরের গরুটা আমরা দর্শক দেখি। দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা গরু দেখতে পাচ্ছি আমরা কাকা। এটা একটা হাই পার্সেন্টেজ এবং ডবল বডির, এর মাথা থেকে একদম মাথা পর্যন্ত আচ্ছা আচ্ছা সেম কোয়ালিটির গরু, হলস্টাইন ফ্রিজিয়ান জাতে। আর এমনি লম্বা হবে, প্রচুর পরিমাণে কিন্তু লম্বা হবে এবং দীর্ঘ হবে। আচ্ছা আচ্ছা, গরুটার বয়সটা কেমন চলছে কাকা? এটারও সেম বয়সে 10 মাস থেকে 10.5 মাস বয়স। 10 থেকে 10.5 মাসের মতো বয়স চলছে। 10 থেকে 10.5। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, পাপড়িগুলো সাদা। আচ্ছা, তাতে এটাও 3-4 মাস লালন পালন করলে হিটে চলে আসবে। হ্যাঁ, এটা চলে আসবে। দেখা থাকে লেজটা কতটুকু, লেজ হাঁটুর উপরেই কিন্তু, কারণ লেজের উপরেই নির্ভর করে কিন্তু গরুর একটা বৈশিষ্ট্য যে সমস্ত হলিস্টিয়ান ফ্রিজিয়ান হলে আপনার লেজটা হাঁটুর উপরেই থাকে। হ্যাঁ, হাঁটুর উপর অরিজিনাল যে ব্রিডটা। আচ্ছা আচ্ছা, এসিআই ব্রিডের। হ্যাঁ,
আচ্ছা, উলান পালানো দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গরুটার, একদম স্পেসটা খুব ভালো আর কি। আচ্ছা আচ্ছা। তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এই গরুটা কেমন দাম রাখবেন? এই গরুটার দাম পড়বে হবে ৭৮,০০০ টাকা। এটা ৭৮,০০০ টাকা এটার দাম রাখছেন, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে আপনার কাছ থেকে। আচ্ছা, এটাও সরায় দেন, পরে গরুটা দেখে সিলের ৩ নম্বরে কাকা আরেকটা সুন্দর করে আমরা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। এটা কোন জাতের গরু? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, বয়স হলো ১০ মাস, মানে তিনটা বাচ্চা একই আর কি। আচ্ছা, এটাও ১০ মাস বয়সের একটা বাচ্চা। ১০ মাস, ১০ মাসের বয়স, খুব সীমিত সময়ের মধ্যে এসে আসবে। এটা তো একই ক্যাটাগরি। আচ্ছা আচ্ছা, এটা এটা ক্যাটাগরি যদি একে লালন পালন করে বড় করা যায়, দেখেন এর লালন পালনটা। আচ্ছা, উলান পালন কিন্তু দর্শক খুবই ভালো দেখতে পাচ্ছেন, মানে জাতের বাচ্চাগুলো উলান দেখলেই বোঝা যায় যে এটা একদম পারফেক্টলি অরিজিনাল ব্রিডিং, যে ফ্রিজিয়ান জাতের। দেখেন এর দাঁড়ানোর ভঙ্গিমা, মাথা, মাদা উষার, মাদাটা উষার এবং পেটের স্পেসটা অনেক আর কি, যেটা আচ্ছা আচ্ছা, পারফেক্টলি গরু। বিশেষ করে উলান পালানটা খুবই ভালো গরুটার দেখতে পাচ্ছি। আচ্ছা, খুবই ভালো মানের একটা বাচ্চা। তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন কাকা এটা? দাম চাচ্ছি আমি ৭৬,০০০ টাকা। ৭৬,০০০ টাকা এটার দাম রাখছেন, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে। দরদামের সুযোগ আছে ইনশাআল্লাহ। ওকে, হালকা পাতলা আর কি, সেরকম কিছু না, শুধু সন্তোষজনক। আচ্ছা আচ্ছা, কিছু অনার করে দিবেন এর মাঝে। আচ্ছা আচ্ছা, এটাও সরাই দেন। সেলের ৪ নম্বরে কাকা মাশাআল্লাহ বেশ বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছি আমরা। এটা হলিস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু আমার যে একটা সুপরিচিত নাম, আমরা অনেকে মুন্ডি যাকে বলা হয়, মুন্ডি একটা গাভী, এখনো দাঁত হয়নি আর কি। আর ১৫ দিন হচ্ছে বীজ দেওয়া। আচ্ছা, ১৫ দিনের বীজ দেওয়া আছে। ১৫ দিনের বীজ দেওয়া আছে, তবে বকনা হিসাবে নিতে হবে যদি কেউ নেয়। তবে এই গরুগুলি যদি কেউ নেয়, অনেক লম্বা এক কথায়, এবং দেখেন এর বৈশিষ্ট্যটা টোটালটা দেখেন, যারা চেনে ওলান পালান দেখলে বোঝা যাবে যে। আচ্ছা আচ্ছা, ওলান পালানটা একটু দর্শকদের আমরা দেখাই। গরুগুলি সব সুস্থ, তো ওই জন্য খুব কম চলায়। আচ্ছা আচ্ছা, সবসময় লাফাতেই থাকে আর কি। তারপরে মুন্ডি গরু খুব স্বাদ না আর কি। এখন আচ্ছা, এটা আপনি নিজেই বীজ দেওয়াই ছিলেন না? আমার কাছ থেকে নিজে দেওয়া আছে বীজ, এটা আমার কাছ থেকে নিজে দেওয়া আছে। আচ্ছা, এটা কোন সিমেন্ট দেওয়া আছে এখন? এটা এসিআই দেওয়া আছে। এসিআই হলিস্টাইন ফ্রিজিয়ান দেওয়া আছে। হ্যাঁ, হলিস্টাইন ফ্রিজিয়ান এসিআই দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন কাকা এটা? এটার দাম চাচ্ছি আমি ১,৪৫,০০০ টাকা। ১,৪৫,০০০ টাকা এটার দাম রাখছেন, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে। সেলের ৫ নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি কাকা আমরা, বেশ বড় সড়ো আকৃতির। সুন্দর বলতে কি, এই জাতটা এখন নতুন উদ্ভাবন হয়েছে, জাতটা কিন্তু খুবই ভালো মানের। এই জাতটা হলো ফ্লেগ বি জাতীয় একটা গরু। ফ্লেগ বি, এই গরুর কিছু গুণ আছে। এই গরু সম্বন্ধে আমি যতটুকু জানি সেই হলো কি, যে দেশি গরুর মতো এর আর কি রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হলিস্টাইন ফ্রিজিয়ানের চাইতে এর বাচ্চার সংখ্যা ১১টা। হলিস্টাইন ফ্রিজিয়ানের ৭টা যেমন হয়, এর ১১টা। এবং ফার্স্টে এই প্রথম প্রেগনেন্টে, প্রথম বাচ্চাতে এর ১৮ থেকে ২২ লিটার হয়, এবং দ্বিতীয়, তৃতীয় থেকে ১১টা পর্যন্ত ৩০ লিটার দুধ কিন্তু একাধারে হয়। ৩০ লিটার পর্যন্ত দুধ হওয়ার রেকর্ড রয়েছে এটার মধ্যে, কোনো কমতি নাই এক কথায়। আচ্ছা আচ্ছা, আর এতটাই ভালো আর যার জন্য এই গরুটার কদরটা এখন খুব বেশি। এটা সুইজারল্যান্ডে থেকে আর কি, উৎপত্তি স্থলের সুইজারল্যান্ড, আর ওটা ওই দেশে সুইস কাপ নামে পরিচিত। এখন বিভিন্ন দেশে আর কি এর জাত উন্নয়নটা হচ্ছে, যে খুবই ভালো মানের এখন দুধের ঘাটতিটা, গ্যাপটা পূরণ করার জন্য আর কি সব দেশে। আচ্ছা, এই জাতটা নতুন আর কি বাংলাদেশে লঞ্চ করেছে এসিআই কোম্পানিটা, এটা জাত উন্নয়ন করছে, তো শুরু করছে আর কি। আচ্ছা আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন আছে কাকা এখন? এটা হলো আজকে ১৫ দিন, আর হলো এদিকে ২১ দিনের বীজ দেওয়া। এটাও ২১ দিনের বীজ দেওয়া আছে। ২১ দিনের বীজ দেওয়া এবং নিজ হাতেই দেওয়া। আচ্ছা আচ্ছা, সব আছে, কোনো দর্শক চাইলে সেটাও দেখানো যাবে। তবে আমার কথা হলো কি, যে যেহেতু ৩ মাসের আগে কোনো রকমের দেখানোর সুযোগ থাকে না প্রেগন্যান্সি, আচ্ছা আচ্ছা, তাই রেডি হিসাবে নিতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা, আসলে এটা বীজ দিচ্ছেন, এটা তো 100% শিওর। এখন হয়তো দেখা যাচ্ছে ৩ মাসের আগে বোঝা যাবে না আর কি আছে কিনা, সেক্ষেত্রে রেডি বকনা হিসাবে নিতে হবে। এটা এখনো পর্যন্ত দাঁত হয়নি,
আর এটার দাম পড়বে আপনার 1,70,000 টাকা। 1,70,000 টাকা। কত বড় গরু, গরুটা মানে এত বড় গরু সিজনের ভিতরে হয় না বললেই চলে। আচ্ছা আচ্ছা, কিন্তু এইগুলোর ক্ষেত্রে সবসময় একটা বড় সাইজের গাভীর মাপি হয়ে গেছে হয়ে গেছে। এখনই মনে হচ্ছে যে কত বড়। তারপরে প্রেগনেন্ট যদি পুরোপুরি আসে তাহলে কি মাপের হবে নিজেই সরজমিনে দেখার সাদা সাদা আর কি। আচ্ছা আচ্ছা, তো কাকা আপনার কাছে এই গরুগুলোই তো ছিল নাকি? হ্যাঁ, গরু আরো আছে, বিক্রি আছে, আপাতত এইগুলোই দেখানোর মতো আর কি। আচ্ছা আচ্ছা, তো আমার কোনো দর্শক ভাই যদি এই গরুগুলো আপনার কাছ থেকে নিতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে? যোগাযোগটা আমাদের তো স্ক্রিনে নাম্বার থাকবে, আমরা তাদের সঙ্গে লোকেশনটা বলে দেবো। আমি প্রয়োজনে বাড়ি থেকে যতক্ষণ আসবে ততক্ষণ পর্যন্ত আমরা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করবো। শুধু বাড়িতে বলে আসতে হবে যে এই ছবি দেখা দিতে হবে ইউটিউবে যে লালন ভাইয়ের কাছে আসছি, আর এই ফোন নাম্বারটা দিয়ে আসতে হবে। রাস্তাঘাট ছাড়া বাদে বাকি দায়িত্বটা আমাদের, যতক্ষণ বাড়ি পর্যন্ত তারা না পৌঁছায়। হ্যাঁ, 2 নম্বর কথা হলো যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে আমাদের এখানে সমস্ত ব্যাংকের ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, সমস্ত ব্যাংকের ব্যবস্থা আছে। ব্যাংক পেমেন্ট করলে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছাই দিই আর কি, নিজস্ব। আচ্ছা, ব্যাংকে লেনদেন করে দিলে আপনারা নিজ দায়িত্বে গাড়ি দিয়ে পাঠিয়ে দিবেন গরু? হ্যাঁ, আবার যদি কেউ দেখা যাচ্ছে যে একান্ত আপনজন হয় সেক্ষেত্রে হয়তো গাড়ি ভাড়াটা দিলেও আমরা বাকি টাকা নিয়ে বাড়ি থেকেও নিয়ে আসি, এই ধরনেরও হয়। তবে বিশ্বস্ত হতে হবে, সবাইকে সবার জন্য এটা প্রযোজ্য না। আচ্ছা, আমার কাছে মনে হয় যে না ঠিক আছে এই মাইন্ডটা, তাহলে আমরা সেক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করি। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দিব। আমার ফোন নাম্বার হলো 01773 326275। আচ্ছা, এটা ইমো, এটা হলো আপনার পার্সোনাল, সবকিছু এর মধ্যেই বিকাশ নগদ সবই আছে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।